নমস্কার বন্ধুরা, ইনডোর আউটডোরে স্বাগত। আমি সুমি। আজ আমি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে একটি হেয়ার কেয়ার টিপস। আজ আমি করে দেখাবো কলা এবং ডিম দিয়ে একটি হেয়ার রেমেডি। এটা চুলকে করে তুলবে যেমন সফট আর সিল্কি। চুলটাকে ভালোভাবে খুলে সুন্দরভাবে আগে প্যাকটা লাগানোর আগে আঁচড়ে নিতে হবে। দেখুন আমার চুলটা কেমন একটা হয়ে রয়েছে আর খুব হেয়ার ফলও হচ্ছে। চুলটাকে ভালোভাবে আঁচড়ে নেব। তারপর একটা বাটিতে আমি কলা নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী কলা নেবেন। আমার এখানে 2 মতন কলা লেগেছে। একটা ডিম দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দেবো টক দই। ঘরে পাতা টক দইটা শেষ হয়ে গিয়েছিল, তাই এটা প্যাকেটের টক দই, এটাই ইউজ করছি। পাতিলেবু, আমি কিন্তু এখানে 2 পরিমাণ পাতিলেবু ইউজ করেছি। আপনারা আপনাদের চুলের লেন্থ অনুযায়ী ইউজ করবেন। আমি এখানে প্যারাশুটের হট অয়েলটা ইউজ করেছি। আপনারাও আপনাদের পছন্দ মতন অয়েল ইউজ করে যেটা আপনারা চুলে লাগান। আর নিয়ে নিলাম ভিটামিন ই ক্যাপসুল 2খানা। পেস্টটাকে ভালো করে একটা গ্রাইন্ডারে স্মুথ একটা পেস্ট তৈরি করে নিয়েছি। এবার চুলটাকে ভালো করে সিঁতি কেটে দুদিকে ভাগ করে নেব। একদম গোড়া থেকে চুলের লেন্থ পর্যন্ত ভালোভাবে লাগিয়ে নেব প্যাকটাকে। একদিক লাগানো হয়ে গেছে, এটাকে আমি ক্রাচার দিয়ে আটকে নিয়েছি। আরেকটা দিক লাগাচ্ছি। ভালোভাবে চুলের লেন্থগুলোতে লাগিয়ে নেব। এইভাবে অবস্থায় 15 মিনিট রাখতে পারেন, আবার আধ ঘন্টাও রাখতে পারেন। যত তাড়াতাড়ি আপনাদের যেটা শুকিয়ে যাবে ততক্ষণ রাখতে হবে। আমি হেড অ্যান্ড শোল্ডার ইউজ করি এবং ট্রেসেমের কন্ডিশনার ইউজ করি। আপনারা আপনাদের পছন্দ মতন ইউজ করবেন। শ্যাম্পু করে ভালোভাবে ওয়েট হেয়ারে কন্ডিশনারটা অ্যাপ্লাই করে নেব। দেখুন চুলটা কত স্মুথ আর সফট হয়েছে। আমার ভিডিওতে যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকবেন। আর অবশ্যই চুলকে ভালো রাখতে গেলে এই মাস্কটা অন্তত সপ্তাহে 1 দিন ইউজ করবেন। টাটা।